এইটা তুতাপুরি তাই না? কয়টা আছে তুতাপুরি? এই যে তুতাপুরি অরিজিনাল পাঠা, বাংলাদেশ অরিজিনাল পাঠা আমার 290 ওয়ান পিস। তাই এই মুখ দেখেন না, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ। তো আর কি আছে স্পেশাল? স্পেশাল এই যে একটা স্পেশাল। এটা কি জাত যেন? 4টা করে বাচ্চা দেয়। 4টা করে বাচ্চা দেয়। কি জাত? ওই যে দেশালের মধ্যে এই যে এই গোশমুখালি ক্রস জাত হয়েছে আমার মনে হয় না? এই যে এটা, এই যে শিং নাই, শিং ছাড়াটাকে মুন্ডি বলে। আচ্ছা, 4টা করে বাচ্চা দেয়। সর্বশেষ কবে বিয়েছে? এই যে এই বাচ্চা মনে হয় না? এই যেগুলা, এইগুলো তো মুন্ডি সাইজেই লাগে নাকি? আবার বাচ্চা দিব, আবার গাভিন হয়ে সারছে মাসখানেক মনে নাই। তাই? আর এই বাচ্চার বয়স কত তাহলে? আর এই বাচ্চা দেওয়ার 18 দিন 19 দিন পরে আবার গাভিন হয়। তাই? সবগুলো গাভিন। বাচ্চা দেওয়ার 18-19 দিন পরে এই গাভিন হয়। এটা গাভিন হয় মানে কোন ছাগল দিয়ে? এবার এটা দিয়েছে, এই তুতাপুরি দেওয়া হয়েছে এবার। তাহলে তো আরো উন্নত জাত পাবেন। শিরোহী পাঠা নাই না? না না, ওই যে দেখে গেছিলাম সেল দিয়ে দিচ্ছেন। না ওটা আসলে হরিয়ানা। হরিয়ানা আসলো, মারা গেছে। হরিয়ানা আসলে 2টা মারা গেছে, দুটোটা। তাই? এই যে এগুলা, এইটা কি জাতের তাহলে? এটা হ্যাঁ, এটা ই করস, জনওয়ারি করস, যমুনা পারি ক্রস। এটা তো মাশাআল্লাহ এটা ভালো জাতি দেখা যায়। গাবিন? হ্যাঁ, এটা গাবিন। আর এটার বাচ্চা এই যে দুইটা, এই দুইটা করে বাচ্চা হয়েছে। তাহলে এখন মা ছাগল কয়টা আছে? না, ছাগল 6টা বড়। এই যে তুতাপুরি একটা আনে, ওই মুন্ডি একটা, আর ওই যে সাদা যমুনা পারি ক্রস। এই যে এটাও যমুনা পারি ক্রস, শিং, এই কালো শিংওয়ালা না? 2টা 3টা 4টা দেখলাম। আর ওই যে এই যে সামনে একটা, এটা কিসের সাথে ক্রস হয়েছে? এইটা শুধু ওইটা। হ্যাঁ, এটা মানে এই পাটনার সাথে ক্রস হয়েছে। এই ফরিদপুর থেকে এক বাচ্চাটা। ওই যে বসা আর একটা আছে ছোট শিং, ওইটাও মা ছাগল মনে হয় গাবিন না? ওইটা 2-4 8 জনের বাচ্চা। তাহলে বাচ্চা মোট কয়টা আছে এখন? বাচ্চা আছে 6টা। 6টা বাচ্চা আছে, ভালো। তাহলে ফাহিম কোথায় গেছে এখন? ফাহিম যখন জানি গেল, এই মাত্র বাইরে তো। আমার বড় ছেলের নামও ফাহিম। তাই? ফাহিম এখন কি কোথায় পড়াশোনা করতেছে? 9-এ পড়ে। 9-এ পড়ে। আমার ছেলে কলেজে এবার ভর্তি হইল, আজকে থেকে ক্লাস শুরু হইল। বয়স কত? বয়স কমই, 17 বছরের আশেপাশে। সুন্দর। আবার আপনার খামার ভরে যাব খুব তাড়াতাড়ি। আল্লাহ যদি বড়াই। 6টা আছে, 6টা গাবিন। তাই? আর এই যে বাচ্চাগুলা, এগুলা সর্বোচ্চ কত বছর হয়েছে? কত মাস, কয় মাসের একটা বাচ্চা? এই 3 মাস 4 মাস। এই যে এটা লাগে যে একেবারে অরিজিনাল তুতাপুরির মতো, এটা কি ওর বাচ্চা? পাঠি নাকি? পাঠি। আমার 2টা আছে খাসির বাচ্চা, 4টি পাটির বাচ্চা। আচ্ছা, খাসি করছেন? হ্যাঁ, 2টা খাসি। পাঠা করেন নাই? আচ্ছা, পাঠা করলে দাম একটু বেশি পাওয়া যায় না? দূর পাঠা বিক্রি করতে ঝামেলা না। ওই আমার যদি 2-4টা বেশি ব্যাপারী আছে, বাইরে নিয়ে যায়, হাটে নিয়ে নেয় না। ঠিক আছে, কিন্তু খবর দিই খাসির চাইতে পাঠার চাহিদা বেশি না? বেশি, কিন্তু ওই জাতের হইলে আমার ওখানে 80,000 দাম করে। তাই? 80,000 টাকা দিয়ে দেন, আপনি 1 লাখ টাকা পেয়েছেন না। ব্যাপারী 80,000 বলে? হ্যাঁ, এই বয়স 1 বছর বয়স। এটি কি সাইরেই রাখেন? সবসময় সাদা থাকে। হ্যাঁ, সবসময় আপনি আইসেন দেখে গলা দড়ি দিলাম, সবসময় সাদা থাকে। তাই? ভালো।
গৃহস্থদের কাছে এরকম বড় পাঠা দেখা যাবে না। কেবল 1 বছর বয়স। 1 বছর বয়স? হ্যাঁ, 2টা দাঁত ভাঙছে। হ্যাঁ, মানে এখন এটা বিট দেওয়ার উপযুক্ত হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, এই যে ওরে যে এই যে এইগুলো বিট দিছি ফার্স্ট বিট। আচ্ছা আচ্ছা, তাই। আর এই যে ওই জায়গায় পাঠা আছে, অরিজিনাল পাঠা না। কোথায়? ওই যে ব্রিজের ওখানে ওর পালে ওরা, ওদের বিজনেস ওটা। ওই যে লোটাখোলা ব্রিজের গোড়ায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওরা তো ওর বিজনেস বাচ্চা ভালো আসে না। আচ্ছা, ওদের কাছে অনেক অনেক আছে। আছে অনেক, কিন্তু এই যে অরিজিনালটা নাই। তাই। এগুলো এখন বাড়তি খাবার কি খায়? আমি ওই যে ষাটি ভুসি খাওয়াই। ছাটি ভুসি খের কাইটা দিলে খায়? খের দিই না। খের দেন না? আমাদের কিন্তু বাসালি পাওয়া যায় না, ওই যে আটি বান্ধা খেরগুলা, ওগুলো আমি খুঁজতেছি, পাই না। আচ্ছা, আর ঘাস নাই? ঘাস যে প্রতিদিন 1 ঘন্টার মতো সাইডে দিই, যে আমার জমি আছে ও হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে বাক্সা আছে, দুব্বা আছে, তাই না? হ্যাঁ, ওগুলো একটু খাই। আচ্ছা, এই যে একটু আগে 1 ঘন্টা সাইডে রাখছি, আচ্ছা আচ্ছা, ঘরে আনছি। খারাপ না, ওগুলা যদি 1 ঘন্টা খায়, 1 ঘন্টায় ওর পুষ্টিটা নিয়ে আসতে পারে। হ্যাঁ, ওদের সেটাই। পুষ্টিটা নিয়ে আসতে পারে, এই কারণে পুষ্টির কোনো ঘাটতি নেই আল্লাহর রহমতে, যথেষ্ট পুষ্টি সমৃদ্ধ। নামা সকল আলহামদুলিল্লাহ ভালো আছে। যে এই ঠান্ডা লাগে নাই। ঠিকানাটা একটু বলেন এখানকার। আমার বাড়ি বটিয়া। জি, ফাহিম আপনার ছেলে? ফাহিম আমার ছেলে। ও ক্লাস 9-এ পড়ে, আর এগুলা কম বেশি একটু দেখাশোনা করে আপনার সাথে সাথে? স্কুল থাকে দিন করে, ঘরের মধ্যে থেকে খাওয়া দাওয়া আমি দিই। আচ্ছা আচ্ছা, তাই। আমার ওই শখ করে পালা, বুঝছেন না? আপনার নামটা একটু বলেন। আমার নাম দুলাল মাদবর। আচ্ছা, মুরব্বীর নাম হচ্ছেন দুলাল মাদবর। ওনার বাসায় বেশ কয়েকটা উন্নত জাতের ছাগল আছে, একটা অরিজিনাল তুতাপুরি পাঠা আছে। এই যে অরিজিনাল তুতাপুরি পাঠা, বেশ কয়েকটা অরিজিনাল তুতাপুরি বাচ্চা এবং অরিজিনাল একটা তুতাপুরি মা ছাগলও আছে। এটা তুতাপুরি মা ছাগল। এটা আবার গাভিন হয়েছে? কতদিন পর গাভিন হলো বিয়ানোর? এটা এই যে বাচ্চা, তারপর ওখানে 3 মাস চলে। 3 মাস চলতেছে, তাহলে খুব ভালো। এই কতদিন পর গাভিন হলো? 20-25 দিনেই। 1 মাস পরে। আমার মনে হয় যে এইগুলা অনেকেই বলে যে ঘন ঘন বাচ্চা দেয় না। না, আমার এটা আলহামদুলিল্লাহ। ওর আগে আরো 2টা বাচ্চা দিছিল, বুঝছেন? হ্যাঁ, ওর বয়স 1 বছর। হ্যাঁ হ্যাঁ, ওর বয়স 1 তারপরে বছর। 2টা বাচ্চা দিছিল, এই 2টা মারা গেছে, বড়ই মারা গেছে। আচ্ছা, হ্যাঁ, পরে আবার এটা দিছে, আবারও গাবিন। আচ্ছা, দেখেন কতদিন গ্যাপ। কি হয়েছিল বাচ্চা দুইটা? আর বাচ্চা হঠাৎ করে পেট ফুলে ডাক্তার কাছে নেওয়ার আগে? হ্যাঁ। আচ্ছা, এগুলো ট্রিটমেন্ট বা চিকিৎসা ব্যবস্থা কি? ডাক্তার আছে, হাসপাতালের ডাক্তার। ওর কোনো আসতে সমস্যা বললে আসে নাকি নিয়ে যাইতে হয়? না, ফোন দিলে আসে, আমি আচ্ছা, নিয়ে যাই না। ফোন দিলেই আসে? হ্যাঁ, ফোন দিলে এসে দেখে আচ্ছা, ভালো লাগে দিয়ে তেমন একটা অসুস্থ হয় না, অসুস্থ হয় না। আর খানা পিনায় বেশ যথেষ্ট সচেতন, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ছাটি খায়। আর 1 ঘন্টা কখনো কখনো একটু বেশিও খায়, তাই না? ওই জমিনে পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, বাক্সা দুব্বা ঘাস, ওই ঘাস জমিনে ছেড়ে দেওয়া হয়, চড়ে বেড়ায়। তো কিছুক্ষণ আগে আসলে হয়তো আমরা জমিনে চড়ে বেড়াচ্ছে এরকমভাবে দেখতে পারতাম। তো আমি আসার একটু আগে এগুলাকে আবার বাসায় নিয়ে আসা হয়েছে, খোয়ারে নিয়ে আসা হয়েছে। তো এখন তার বিক্রি টিক্রি করার পরিকল্পনা নাই? ফোন দিলে লগে লগে ব্যাপারী চলে আসে, তাই না? অসুবিধা নাই। ঢাকার ব্যাপারী আছে, জবার হাটে আসে। হ্যাঁ, উনি মাঝে মাঝে এসে। এই যে এটাও তো তুতাপুরি বাচ্চা না? এটা কোরস, আর এটা অরিজিনাল। এই অরিজিনাল একটা বাচ্চা, এটার বয়স হয়েছে 4 মাসের মতো। এই 4 মাসের একটা বাচ্চা যদি হয়, পাঠি হয়, কিরকম দাম আপনার কাছে? হ্যাঁ, তো বুঝছেন, এগুলো হলে শখের জিনিস তো। হ্যাঁ,
এক একজনে 5,000 বেশি যাও নেয়। আমি ছাগল আনছিলাম ইন্ডিয়াতে, আনাইছিলাম 70,000 টাকা দিয়ে। 70,000 টাকা দিয়ে? ওই যে ও আছে না পেটে গাবিন, তাই গাবিন অবস্থায় 70,000 টাকায় আনা হয়েছে। আচ্ছা, দেখুন দর্শক শ্রোতা, 4 মাস বয়সী একটা অরিজিনাল তুতাপুরি মানে ছাগল, পাঠি না এটা? এই দেখতে কত কিউট, এবং এটা এখনো দুধ খায় মনে হয়। হ্যাঁ দুধ খায়। ওর মা প্রেগনেন্ট হয়ে গেছে 3 মাস আগে। আর ওর যখন 1 মাস বয়স বা তার চাইতে কম বয়স, তখন ওর মা আবার গাভিন হয়। তো দেখুন, এটা দুধও তো মনে হয় খাওয়া যায়। দুধ আমি করি না, দোয়াই না, দুধ তো ছাগলের দুধ খাওয়া যায়। ছাগলের দুধ খাওয়া যায়। উন্নত জাতের যেগুলা, ওদের তো একটু পরিমাণে দুধ বেশিও হয় অনেক সময়। কেউ কারো যদি মনে করেন যে খুব প্রয়োজন হয়, অনেক সময় আমি শুনি যে এই বিশেষ বিশেষ রোগের ক্ষেত্রে এই দুধগুলা মানুষ কিনে খায়, অনেক রোগের ঔষধ। কারণ এই দুধে ফ্যাটি ভাবটা কম থাকে আমার জানা মতে, আর এটা স্বাস্থ্যসম্মত। বিভিন্ন রোগ ব্যাধিতে চিকিৎসার পথ্য হিসেবে ব্যবহার করা হয়, ঠিক না? তো তাহলে এই যে 4টা আছে মা ছাগল, এই 4টাই এখন বাচ্চা। মা ছাগল আছে 6টা। মা ছাগল আছে 6টা, আর 4টার বাচ্চা আছে। 4টার আছে বাচ্চা, তাই না? এই 4টা ইচ্ছা করলে অল্প পরিমাণে হলেও দুধ দুহানো যাইতে পারে, কিন্তু আপনি দুহান না, বাচ্চাদের জন্যই এটা রিজার্ভ থাকে। আমার বাসার জন্য তো অনেক সময় অনেকে আসে যে ছোট বাচ্চা একটু লাগে, হ্যাঁ, তখন আর কি আপনি এমনিতেই দিয়ে দেন, দুয়াই দিয়ে দেন যতটুকু প্রয়োজন। কিন্তু আপনি বাসার জন্য রাখেন না, কিন্তু বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পায় আশা করা যায়। আর এর ভিতরে কয়েকটা মনে ঘাসও ধরছে, সবগুলা ঘাস খায় বাচ্চা। তাহলে তো যদি কেউ কিনতে চায় শখ করে, তাহলে তো আপনি ইচ্ছে করলে একটা বিক্রিও করতে পারেন বাচ্চা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। 01735097 01735097605। এইটা জয়পাড়ার খুবই কাছে, থানার মোড়ের কাছে। আর যে ফায়ার সার্ভিস অফিসের অপোজিটে দক্ষিণ সাইডে মাতবর বাড়ি, পশ্চিম সাইড। এটা ফায়ার সার্ভিসের একটু পশ্চিমে, রাস্তার দক্ষিণে, মেইন রোডের দক্ষিণে না, মেইন রোডের পশ্চিম। এটা পশ্চিম অংশ। আচ্ছা, মেইন রোডের পশ্চিমে ফায়ার সার্ভিসের কাছে। তো এখানে আপনারা আসবেন আপনাদের প্রয়োজনে, যদি আপনার এগুলা দেখে যদি আপনাদের পছন্দ হয়। এই ছোট ছোট বাচ্চা আছে, অনেক সুন্দর কিউট অরিজিনাল তুতাপুরি বাচ্চা, এবং তুতাপুরি ক্রস বাচ্চা, এবং অন্যান্য বিভিন্ন জাতের ক্রস এবং অরিজিনাল বাচ্চা পেতে চাইলে এখানে আসতে পারেন। মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন আসার পূর্বে। তো ফাহিমের সাথে দেখা হলো না, দেখা হলে ভালো লাগতো। আচ্ছা আচ্ছা, আমি তো মনে হয় বছর খানি আগে আসছিলাম, ওই সময় মনে হয়। হ্যাঁ, ছাগলও বেশি ছিল। জি জি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ আঙ্কেল, আপনার এই ঘরটাতে কীরকম খরচ পড়েছিল? আমি দেখতেছি খুব সুন্দর সাইজ মতো পাটাতন করা। এগুলা যখন কি মানে মানে ই করে আর কি বলে, ময়লা উপরে থাকে না, সব নিচে পড়ে যায়। কিছু বেজে থাকলে একটু ঝাড়ু টাড়ো দিলে নিচে সব পড়ে যায়। এবং আমরা আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, আপনারা দেখতে পারছেন কিনা, নিচে কিছু ময়লা জমা আছে, এবং অনেক নিচে। এটা পুকুর পাড়ে, পুকুর পাড় না,
পুকুর পাড়ে অনেক উঁচু করে দেওয়া হয়েছে, যত উঁচু করে দেওয়া হয়েছে ওই ময়লার দুর্গন্ধ উপরে আসার কোনো সুযোগই নেই নাকি, যার কারণে ছাগলগুলো একেবারে স্বাস্থ্যসম্মত আছে, রোগ বালাই এদের হয় না বলা চলে। সামান্য একটু সমস্যা দেখা দিলে সাথে সাথে ফোন করে দেওয়া হয়, পশু হাসপাতালে ফোন করে দেওয়া হয়, প্রাণী সম্পদ অফিসাররা এসে ট্রিটমেন্ট করে যান এবং ঔষধপাতি দিয়ে যান। তো ঘরটা মোটামুটি আপনি যে তৈরি করছেন একটা, আপনার এই যে চালাটা দিছেন, এই চালাটা, হ্যাঁ এই চালাটা আপনি ছাপড়া সিস্টেম করছেন। ছাপড়া করার আমি একটু কারণ হয়তো বুঝতে পারছি যে আপনার যেহেতু গাছের নিচে, যার কারণে ছায়া পাবে। আর যদি কারো রৌদ্রের ভিতরে হয় তাহলে দুচালা করে দেওয়া ভালো, এবং মাঝখানে দুচালার মাঝখানে বাঁশের বেড়া দিয়ে দিতে পারলে আরো ভালো হয়, তাই না? আর এরকম ছায়াযুক্ত থাকলে তখন আর এই ছাপড়া দিলেই রোদ পড়ে না। আবার দক্ষিণ দিক থেকে অনেক বাতাস আসে, এই খোলা প্রান্ত থেকে আর কি, দক্ষিণ না এটা পশ্চিম না, এই খোলা প্রান্ত দিয়ে যে আপনারা দেখছেন একটা মানে কিছু ফাঁকা জায়গা আপনারা লক্ষ্য করছেন, এই দিক দিয়ে পর্যাপ্ত পরিমাণে বাতাস আসে, যার পরিপ্রেক্ষিতে গরম লাগার কোনো সুযোগই থাকে না। শীতের দিনে এই বাতাসে একটু সমস্যা হয় না? না, শীতের দিনে যে এই রুমে রাখি, যে লাইট আছে 200 পাওয়ারের, আবার এই দিক দিয়ে আটকানো আছে, বাতাস আসার কোনো সুযোগও থাকে না। এই রুমে সবগুলা ছাগলকে রাখা হয় যাতে শীত কম না লাগে। এটা কনজার্ভ মানে এই করে, মানে অল্প একটু জায়গার ভিতরে সবাই থাকে, সবগুলা ছাগল থাকে, যার পরিপ্রেক্ষিতে একজনের শরীরের গরমে আরেকজন ভালো একটা উত্তাপ পায়। আর বাচ্চা হলে যে এরকম আপনি কেবিনে দিয়ে দেন, নতুন বাচ্চা হইলে ওই বাচ্চা এবং মা ছাগল আলাদা করে দেন নাকি? এরা মনে একটা জুট হয়ে গেছে, এদের সাথে ভালো একটা খাতির হয়ে গেছে, যার কারণে মারামারি গুতাগাতি পারাপারি তাই সবটারে গুতায়, খাওয়ার সময়ও মানে একটু পাজি ভাব, উগ্র স্বভাব যেগুলা। কিন্তু আমার মনে হয় পাঠা আবার শান্ত, তাই শান্ত দেখে ছেড়ে রাখা হয়। আর পাঠাটার বয়স মাত্র 1 বছর, সামনে যদি আবার এরকম পাগলামি শুরু করে তাহলে হয়তো বেঁধে রাখতে হবে। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখুন এই যে নিচে যে ময়লা পড়ে আছে, ময়লাগুলো শুকিয়ে গেছে, তাই না? আর এইগুলা কি সার হয় না? ময়লাগুলা সার হয় না? লোকজন এসে চায় না যে সবজি টবজি উৎপাদন করার জন্য বা জমিতে দেওয়ার জন্য আমার কিছু লাগবে, নিয়েও যায় কেউ কেউ না। দেখুন দর্শক শ্রোতা, খামারের ঘরটা আপনারা দেখুন, বেশ একটা সিমসাম, লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভিতরেও লাইট আছে, বাহিরেও লাইট আছে। তো আপনারা দেখুন, খুব অল্প টাকায় এই ঘরটা দেওয়া হয়েছে। যদি কেহ অল্প পুঁজিতে, স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, এরকম খামার করতে চায়, তাহলে তারা এরকম একটা ঘর দিয়ে, এবং প্রায় মানে ঘরের প্রায় জিনিসটাই দেখা যায় যে একেবারে হয়তো বাড়িতেই ছিল আপনার, সব কিছু মোটামুটি মনে হয় বাড়িতেই ছিল আপনার যে হয়তো একটা গাছ ভাঙ্গায় পাটাতন করা হয়েছে, তারপরে আপনার হয়তো ফেলে দেওয়া কোনো কাঠ, ফেলে দেওয়া কোনো বস্তু, এগুলি আমার মনে হয় এগুলা দিয়ে আপনি মোটামুটি স্বল্প পয়সায় এটা করে তুলছেন। আচ্ছা, এই বিল্ডিং তো আপনাদেরই, তাই না? এই বিল্ডিং তো আপনাদেরই। এটা আমি যখন আসছিলাম গতবার,
তখন আরো কাজ কম করা হয়েছে, আবার নতুন করে অনেক কাজ করছেন মনে হয়। কারেন্টের কাজ করতেছে ভিতরে, এই কারণে কারেন্টের কাজ হইলে আস্তে আস্তে পুরো। আচ্ছা, চাঁদ দেখা যাচ্ছে। আচ্ছা, মসজিদে যাবেন? হ্যাঁ হ্যাঁ।